হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাইকে কালকে বলেছিলাম আগের দিনের ব্লগে আর কি, যে আমি সকালবেলা বেরোবো তোমাদেরকে দেখানোর জন্য। দেখো আমি বাইরে বেরিয়েছি, তবে সকালে বেরোতে পারিনি। বর ল্যাব থেকে ফিরলো, তারপর আমি দুপুরবেলা বেরোলাম। তো দেখো বাইরের অবস্থাটা, চলো তোমাদেরকে দেখাবো। দুটো রাস্তা আছে, আমি এখন এদিক দিয়ে যাব লেফট সাইড। তো এখান দিয়ে গিয়ে রাউন্ড দিয়ে ঘুরে রাইট সাইড দিয়ে ফিরে আসবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর গাছে যেটুকু দেখছি, কালকে গাছগুলো পুরো সাদা হয়ে গেছিলো, বাট আজকে অনেকটাই ঝরে গেছে, কেননা সকাল থেকে অনেকটা হাওয়া দিচ্ছে সেই জন্য। তো চলো আমরা যাই। তো এই দেখো আমাদের অ্যাপার্টমেন্টের সামনেটা, দেখছো? দেখো কি অবস্থা হয়ে গেছে পুরো। ও প্রচুর ঠান্ডা। আর এইখানে তো একটা জলাশয় আছে, যেখান দিয়ে সবসময় জল বয়ে চলে, আমি ঘর থেকে শুনতে পাই, বাট পুরো বরফে ঢেকে গেছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না এখানে কি আছে। তো ওদিকটা ফেরার সময় দেখাবো। তো চলো আমরা এখান দিয়ে যাই আর কি। সিঁড়িটা সকালে ক্লিন করেছে একটু, না হলে যাওয়াটা একটু কষ্টকর ব্যাপার। ওয়াও, দেখো এই গাছগুলো কালকে সন্ধ্যাবেলা যখন দেখলাম পুরো একদম সাদা হয়েছিল। দেখো এই গাড়িগুলোর অবস্থা, দেখো কতটা স্নো পরিষ্কার করে গাড়ি বের করছে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া। দেখো দেখো আমার পা কতটা ঢুকে যাচ্ছে। ও মাই গড, উল্টেই যাচ্ছে পুরো। তো চলো এখান দিয়ে বেরোবো। ও মাই গড, দেখো পা দিয়েছি কতটা ঢুকে গেছে পাটা। যাই হোক, পুরো বাজে অবস্থা হয়ে গেল পাটা। ও গাছের স্নোগুলো সব বেরিয়ে আসছে। 1 মিনিট দাঁড়ো, আমি গ্লাভসটা পরে নিই, খুব ঠান্ডা, নাহলে ফোনটা ধরে রাখতে পারবো না। প্রচুর হাওয়া দিচ্ছে। ও মাই গড, ও মাই গড। কালকে বিকেলে যখন পড়ছিল স্নোগুলো, তখন এত সুন্দর লাগছিল কি বলবো। আমি বেরোতে পারিনি। এটা একটা ছোটো পার্ক আছে বাচ্চাদের, কারণ ওইটা একটা স্কুল, চার্চ। ও ব্ল্যাক আইস স্লিপ কাটছে আমার। পার্কিং প্লটটা ক্লিন করেছে। তো দেখো এটা হলো ওই চার্চটা। আমি এখান দিয়ে এলাম আর কি, কারণ অতটা ঘুরে যেতে পারছি না, প্রচুর ঠান্ডা লাগছে আমার। এখানে আমি বসে থাকি গরমের সময় এসে বিকেলবেলা। পুরো কভার হয়ে গেছে, সবুজ মাঠ পুরো কভার হয়ে গেছে। দেখো এখানে তো গত বছর খুব খেলা করেছি স্নোয়ের মধ্যে, না গত বছর না, তার আগের বছর। গত বছর মনাকে নিয়ে বেরিয়েছিলাম, মনা তখন 3 মাসের ছিল, তবু এসেছিলাম। তো এটা ইথাকাতে ফার্স্ট স্নো স্টর্ম, তবে এমন কিছু নয়, এর থেকেও মানে বেশি কিছু আসতে চলেছে সামনে আশা করি। কারণ পুরো গাছগুলো একদম সাদা হয়ে থাকে কয়েকটা দিন, এগুলো তো জাস্ট কালকে পুরো সাদা হয়ে গেছিলো, আর আজকে পুরো হাওয়ায় ঝরে গেছে। তারা লেয়ারটা দেখাই তোমাদের, এই যে পাটা আমি রাখছি, কতটা পা চলে গেল। যাই হোক চলো বেরোই এখান থেকে। প্রচুর ঠান্ডা। ওটা হলো আমাদের ভিলেজারের রাস্তা,
মানে আগে যে অ্যাপার্টমেন্টে থাকতাম এই রাস্তাটা এত সুন্দর লাগে যে কি বলবো। আমি কোনো এক সময় তোমাদেরকে দেখাবো, যখন পুরো গাছগুলো সাদা হয়ে থাকে এই জায়গাটা খুব সুন্দর লাগে। এখন বুঝতেই পারছো মেয়ে হয়েছে তাই সব সময় আসা সম্ভব নয়। আগে যখন সিঙ্গেল ছিলাম ঠিক চলে আসতাম, স্নো পড়লে একদম ঘরে তারা যা বিধিয়ে বেরিয়ে পড়তাম। ও আমি এখান দিয়ে উঠতেও পারবো না, এতটাই স্নো, এখানে পা ঢুকে যাবে পুরো। তো ওইটা হচ্ছে ওয়াকিং রোড, তো আমি মেন রোডে হাঁটছি এখন। মানে লেয়ারটা দেখো আর কি, আমি মেন রোড থেকে দেখাচ্ছি, লেয়ারটা দেখো। মানে গাছগুলো তো অসাধারণ লাগে দেখতে। আমি নেক্সট স্নো স্টর্মে আবার বেরোবো। এটা কেমন লাগছে বলো তো? খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। যাই হোক আমি খুব তাড়াতাড়ি যাচ্ছি, কারণ মনাকে ঘরে রেখে এসেছি ওর বাবার কাছে। আমি অনেকটা হেঁটে চলে এলাম। এটা হলো সেই চার্চটা, এটা সাইড থেকে দেখাচ্ছি। মানে এত হাওয়া দিচ্ছে যে কি বলবো। তো বিবি লেক আর স্টুয়ার্ট পার্ক যাওয়ার কথা আছে, ফ্রোজেন লেক দেখতে যাব। তো আমি জানি না কি অবস্থা, তবে একবার বেরোবো এখন। আর আমাদেরকে তো পুরো শীতকালটার মধ্যে এই বাইরে, মানে আমাকে এতটা বেরোতে হয় না। যখন বাইরে কোনো প্রয়োজন হয় বাজার টাজার, তখন হয়তো আমি যাই ওর সাথে। বাট ওদেরকে তো রোজই ল্যাব যেতে হয় এই ঠান্ডায়, এইরকম স্নোর মধ্যে দিয়ে। বুঝতেই পারছো কি কষ্টকর ব্যাপার। তো এই রাস্তাটা সোজা কর্নেল ইউনিভার্সিটি চলে যাচ্ছে, কোনো একদিন দেখাবো। কারণ আগে স্নোয়ের মধ্যে আমি ইউনিভার্সিটি অবধি ঘুরতে চলে গেছি, কিন্তু এখন সম্ভব নয় সেটা মনাকে রেখে। আর ওকে নিয়ে যাওয়া সম্ভব নয়, এত ঠান্ডা পুরো জমে যাবে। আর এটা হলো আমাদের অ্যাপার্টমেন্টের রাস্তা। দেখো অবস্থাটা, আমার পায়ে স্লিপ কাটছে ব্ল্যাক আইসে। তো এই হলো আমাদের গাড়ি। অর্জুন কুমার ল্যাব থেকে ফেরার পথে অর্ধেকটা পরিষ্কার করেছে, দেখো পিছন দিকটা ক্লিন করেছে। কোনো মাথার উপর কতটা লেয়ার জমেছে ভাবো, কতটা লেয়ার জমেছে, এতটা লেয়ার জমেছে। তো এটাকে ও বললো খেয়ে এসে ক্লিন করবে। আমার এখনো দুপুরবেলা খাওয়া হয়নি, লাঞ্চ করবো এখন গিয়ে। দেখো কি অবস্থা। এটাও পাশে একটা রয়েছে, কিছুটা মনে হচ্ছে ক্লিন করেছে। যাই হোক, এই দেখো মাই গড। দেখো আমি ঘর থেকে এগুলো কালকে দেখছিলাম। তো তোমাদেরকে জলাশয়টা দেখাচ্ছি, জলের এক কোনা দেখা যাচ্ছে না, এই দেখো পুরো বরফে ঢেকে গেছে। দেখো কি অবস্থা। তো আমি এটা উল্টো দিক দিয়ে ফিরছি আর কি, আমার হাত পা পুরো জমে গেল।
তো যাই হোক, আমি এখান দিয়ে গেছিলাম, উল্টো দিক দিয়ে ফিরে এলাম। দেখো খুব ঠান্ডা, খুব ঠান্ডা। হ্যালো বন্ধুরা, তো কেমন লাগলো জানিও বাইরেটা। আমি তো ঠান্ডায় পুরো জমে গেছি, প্রচুর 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 ঠান্ডা। তো যাই হোক, এই ঠান্ডার মধ্যে তোমাদেরকে বলেছিলাম দেখাবো যেহেতু, তো দুপুরবেলা বেরিয়ে পড়লাম, সকালে যেতে পারিনি। তো যাই হোক, কেমন লাগলো জানিও, আশা করি ভালো লেগেছে। নেক্সট ভিডিও দেখতে থেকো। যদি লেক ফ্রোজেন থাকে তো খুবই ভালো, আমি যাচ্ছি খানিক বাদে, মানে তো লেক যদি, তো নেক্সট ব্লগটা অবশ্যই দেখো। ফ্রোজেন লেক, বিবি লেক অ্যান্ড কায়ুগা লেক, দুটো লেক আছে, তো সেখানে যাব। আশা করি ফ্রোজেন হয়ে গেছে, যা অবস্থা, এটার যা অবস্থা দেখলাম। তো চলো এখনকার মতো টাটা, আমি ভিতরে ঢুকি, আমার খুব শীত করছে, খুব শীত করছে, খুব শীত করছে। তো যাই হোক, এই যে আমি ভিতরে যাচ্ছি, চলে এলাম ভিতরে, জ্যাকেটখানা দাঁড়িয়ে, চলে এলাম ভিতরে, জ্যাকেটখানা দাঁড়িয়ে বলি, মানে এটা খুব লেট করে স্টর্ম হলো, আর এবছরে স্নো খুব একটা বেশি নেই। মিডিল জানুয়ারি এখন একটা স্নো স্টর্ম হলো, নেক্সট আশা করি হবে, এখন 2 মাস আশা করি স্নো পড়বে। খুব ঠান্ডা, খুব ঠান্ডা। যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থাকো আমার ভিডিওগুলো, ভালো লাগবে। টাটা।